Hey guys, welcome to my channel. Today I'm gonna show you how to pronounce long vowel sounds. Do you know that English is not a phonetic language? It's always based on sounds. Alright, if you wanna sound like an American, continue watching this video. Alright guys, আজকে আমরা শিখবো কিভাবে আমেরিকান অ্যাকসেন্টে লং ভাওয়েল সাউন্ডস প্রনাউন্স করতে হয়। আমি আপনাদের দুইটা সাউন্ড শেখাবো ভাওয়েলের জন্য, একটা শর্ট একটা লং। লংয়ের জন্য একটা ভিডিও যথেষ্ট, কিন্তু শর্টের জন্য কয়েকটা ভিডিও করতে হইতে পারে। অলরাইট, সো আমরা জানি যে আমাদের ভাওয়েলে 5টা লেটার আছে, এ, ই, আই, ও অ্যান্ড ইউ। আমরা এই 5টা কীভাবে লংভাবে উচ্চারণ করতে হয় ওয়ার্ডের মধ্যে সেটা দেখবো। কেউ ভিডিও স্কিপ করবেন না আর মনোযোগ দিয়ে শুনবেন। আর একটা পেন অ্যান্ড পেপার নিলে ভালো হয়, তাহলে আপনি লিখে রাখলে পরবর্তীতে প্র্যাকটিস করতে পারবেন। আমরা আগের ভিডিওতে জেনেছিলাম কিভাবে লেটার্স প্রনাউন্স করতে হয়, আর এই ভিডিওতে জানবো কিভাবে ভাওয়েল লেটার্সগুলো ওয়ার্ডের মধ্যে প্রনাউন্স করতে হয়। ঠিক আছে, আমি প্রতিটা সাউন্ডের জন্য 4টা করে এক্সাম্পল দিব। বেশি দিলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আপনাদের প্র্যাকটিসের সুবিধার্থে আমি কিছু পিকচার তৈরি করেছি, আর সেগুলো আমার ফেসবুক পেজে আপলোড দিয়েছি, আর সেই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ওইটা কালেক্ট করে নেবেন। Alright, আমাদের প্রথম অংশে আছে long vowel sounds for letter A. Single A, apron, alien, Asian, basic. এখানে আসতেছে A sound like apron, alien, Asian, basic. এখন আসতেছে A belong E. একটা জিনিস লক্ষণীয় এখানে, যে কোনো ওয়ার্ডের শেষে 3টা লেটারের মধ্যে যদি শেষেরটা ই থাকে এবং মাঝখানেরটা যদি কনসোনেন্ট সাউন্ড থাকে এবং তার আগেরটা যদি ভাওয়েল সাউন্ড থাকে, তাহলে প্রথম ভাওয়েল লেটারটা উচ্চারিত হবে, লাইক BAKE, বেক, বেজ, কেক, কেম, এই। সো একটা জিনিস আমি দেখাই, এটা ইয়ের ক্ষেত্রেও সেম, আইয়ের ক্ষেত্রেও সেম, ও এর ক্ষেত্রেও সেম, ইউ এর ক্ষেত্রেও সেম ভাবে উচ্চারিত হবে। অলরাইট, ওইগুলা আমি ওই লেটারগুলোতে প্রনাউন্স করব। তারপর আছে এ আই, লাইক এইম, বেল, গেইন, জেল। তারপরে আছে এ ওয়াই, যদি কোনো ওয়ার্ডের শেষে এ ওয়াই থাকে তাহলে ওটা এই উচ্চারণ হবে, লাইক বে, ডে, হেই, জে। আমাদের দ্বিতীয়টা আছে লং ভাওয়েল সাউন্ডস ফর লেটার ই। সিঙ্গেল ই এর মধ্যে আছে ইভেন, ইভেল, ইগো, ইকুয়াল। তারপরে আছে ই ব্লাং ই, সেম অ্যাজ এ ব্লাং ই, লাইক HERE, হিয়ার, দিস, থিম, জিনি। সো এখানে লক্ষণীয় TH সাউন্ডটা কিন্তু আমি লিটারালি আমাদের বাংলাদেশিদের মতো প্রনাউন্স করি না, কারণ এটাতে একটা রুলস আছে আমেরিকান অ্যাকসেন্টে। আমি এইগুলো সাউন্ড নিয়ে নেক্সট ভিডিও দেবো, সো কেউ কনফিউজড হবেন না। তারপরে আছে আমাদের EA, লাইক ইট, পি, সি, টি। তারপরে আছে ডাবল ই, বি, সি, ফিল, ফ্রি। আপনারা এইভাবে প্রনাউন্স করতে চেষ্টা করবেন, যে বাদ বাকি ওয়ার্ডগুলো দিচ্ছি সেগুলাও। তারপরে আছে আই ই, ফিল্ড, এলিয়েন, পিস। মাঝে মাঝে ওয়ার্ডের শেষে ওয়াই থাকলে সেটা ই উচ্চারণ হয়, মাঝে মাঝে আই উচ্চারিত হয়। English is really confused language, just it makes you crazy sometime. আচ্ছা, এখানে লক্ষণীয় ওয়াই থাকলে যেমন ANY, এনি, এখানে ই উচ্চারিত হচ্ছে। দেন বেবি, ব্যাটারি, বেরি। আমাদের তৃতীয় অংশে আছে লং ভাওয়েল সাউন্ডস ফর লেটার আই। সিঙ্গেল আইতে আছে পাইলট, আইলট, পাইলট, আইডেম, আইডিয়া, আইরিস। তারপরে আছে আই ব্লং ই, সেম অ্যাজ বিফোর, ICE, আইস, বাইক, বাইট, ফাইল।
তারপরে আছে IGH, এখানে লক্ষণীয় আমরা যখন হাই বলি HIGH হাই, এখানে কিন্তু আই উচ্চারিত হয় হাই। অলরাইট, ফাইট, লাইট, মাইট, আই। তারপর আছে IE তে আসে ডাই, লাই, ফাই, ক্রাইড, এগুলো সব আয়ের মতো উচ্চারিত হচ্ছে। তারপর আছে ওয়াই, আমি বলেছিলাম কিছু কিছু ক্ষেত্রে ওয়াইও ভ্যাওয়েল সাউন্ড হয়ে যায়। অলরাইট, এখানে BY, বাই, মাই, ক্রাই, সাইকেল। আমাদের পরের অংশ আছে লং ভ্যাওয়েল সাউন্ডস ফর লেটার ও। সিঙ্গেল ওর ক্ষেত্রে গো, নো, বোনাস, ফোকাস। তারপরে আছে ও ব্লাং ই, সেম এজ বিফোর। সো এখানে আছে BONE, বোন, কোড, ডোজ, হোম। তারপর আছে OA, লাইক বোট, কোট, গোল, লোড। তারপর আছে OW, BOW, bow, ROW, row, blow, slow। তারপরে দেখতে পাচ্ছি OE, এখানে আছে টো, ফো, হো, ডো। আমাদের শেষ অংশে আছে লং ভ্যাওয়েল সাউন্ডস ফর লেটার ইউ। এখানে দুইটা সাউন্ড শিখবো আমরা, ইউ এবং উ। অলরাইট, সো ইউ ইউনিফর্ম, তারপরে স্টুডেন্ট, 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 কিউপিড, bugle. Alright, then U belong E, same as before. USE, use, cube, dude, use, এখানে dude, dude. Alright, EW, do, feel, mew, new. Double O, like two, pool, moon, food. UE, do, glue, clue, blue. আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে ভালো একটি টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।